বন্ধুরা অলরাইট গাইস, তো कैसे आप लोग দেখুন বন্ধুরা, অলরেডি আমি এখানে যে ব্লামস কয়েন আছে, ব্লামস কয়েনের সাথে কিন্তু যদি আপনি ড্রপ গেম খেলেন তাহলে কিন্তু আপনার হচ্ছে গিয়ে ডগ কয়েন দেওয়া হবে। আর এটা কিন্তু অলরেডি স্ন্যাপশট নেওয়া হয়ে গেছে। আর কীভাবে হয়েছে এই দেখুন, এর আগে কিন্তু টোন ট্রানজাকশন একটা আপডেট এসেছিলো, সেটা আমি ভিডিও দিয়ে দিয়েছি। লাস্ট এখানে দেখুন টোন ট্রানজাকশন গেট টু রেডি ডক্স কয়েন। এই ডক্স কয়েন কিন্তু তারা কিন্তু অলরেডি 23শে অক্টোবর স্ন্যাপশট নিয়ে নিয়েছে। আর সরি 21শে অক্টোবর স্ন্যাপশট নিয়ে নিয়েছে, আজকে 23শে অক্টোবর। তো 23শে অক্টোবর তারা কিন্তু এটা জানিয়ে দিয়েছে যে কারা কারা পাবে। এখানে দেখতে পাচ্ছেন যে কারা কারা পাবে, সামথিং রান ইউ দ্য গিভিং দ্য বিট অ্যাজ এ মোর দ্য ফাইনাল অ্যান্ড টেকনিক্যাল সাইড সমস্ত কিছু দেখার পর আপনাকে দিয়ে দেবে। এবং আরও একটা বিগ আপডেট এই জায়গাটায় লিখেছে, যেটা আপনি শুনলে মন খারাপ হতে পারে অনেকেরই। হ্যাভ এ ইউ হ্যাভ অ্যাক্টিভ টোন ওয়ালেট কানেক্টেড টু ব্লাম অ্যান্ড ওয়ান টেস্ট কুইজিস অ্যান্ড ট্রানজ্যাকশন। আপনাকে বলা হয়েছিল প্রথম একটা ট্রানজ্যাকশন করতে, সেই ট্রানজ্যাকশন যদি আপনি করে ফেলেন তাহলে তো আপনি টোন কয়েন পেয়ে যাচ্ছেন। এবং নিচে যেটা লিখেছে সেটা দেখতে পাচ্ছেন যে ডগস রিং টেস্ট পার্টনার, যারা প্রথমে তো যারা প্রথমে এখানে ডগ কয়েন পেয়েছিল, এখানে দেখুন সাব লেখা রয়েছে, যারা টেস্টে টোন কয়েন পেয়েছিল তারা কিন্তু এবার আর টোন পাবে না, নট এলিজিবল। একটু ভালোভাবে দেখুন, নট এলিজিবল দিস টাইম। এইবার যাদের ডগ কয়েন দেবে, এই ডগ কয়েন কাদের দেবে, এখানে দেখতে পাচ্ছেন প্রথম 5 মিলিয়ন লোককে বলেছিল এবং 7.6 মিলিয়ন ইউজারের ডগ কয়েন দেওয়া হবে। আর এই ডগ কয়েন যে প্রথম যে 1 লাখ লোক, লাকি লোক ছিল 1 লাখ লোক, তাদের সাথে যে টেস্ট করা হয়েছিল সেই লোকগুলো কিন্তু এবার আর ডগ কয়েন পাবে না, কারণ তাদের সাথে অলরেডি টেস্ট করা হয়ে গেছে, তারা অনেক কামিয়ে ফেলেছে, এবার নতুনরা কামানো শুরু করবে, তার জন্য তাদের কিন্তু আর দেওয়া হবে না। আর ব্লামসে সমস্ত কিছু আপনি কমপ্লিট করে ফেলবেন, তাহলে কিন্তু আপনি পাবেন। যেমন এইগুলো আপনি কমপ্লিট করবেন, এখানে কমপ্লিট করলে আমার এখানে কত আছে, এখন 23,000 কয়েন আছে। আমি যদি এখানে ক্লেম করি তাহলে 24,000 কয়েন হয়ে যাবে। এবং সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন 1,000 কয়েন, এটা আমরা করে ফেলেছি। এই 1,000 কয়েন আমরা সমস্ত কিন্তু অলরেডি করে ফেলেছি। আপনাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। এবং যখন আপনি ডগ কয়েন পাবেন এখানে শো করবে। এখন যদি আপনি পয়েন্টে ক্লিক করেন, পয়েন্টে যখন ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছেন যেমন ফার্মিং হচ্ছে ব্লামস, এখানে ডগস কয়েন আপনাকে ফার্মিং হবে। এবং ডগস কয়েন ফার্মিং হওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এখানে ডগস কয়েন ইনকামও করতে পারবেন। সমস্ত আপডেট আমি আপনাদের সামনে জানিয়ে দিলাম। যদি আপনার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এটার ভিডিও অলরেডি ডিটেলস আমি এর আগে করে দিয়েছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন। ডগস কয়েন আমরা সবাই পেয়ে যাব, খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আর ডগস কয়েনের আপডেট কিন্তু অলরেডি আমাদের সামনে চলে এসেছে, যেটা আপনার ওয়ালেট যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনি ডগস কয়েন পাবেন না। ভালো থাকবেন।